মনে রাখবেন, অহংকার পতনের মূল। যে মানুষ নিজের শক্তি, টাকা বা ক্ষমতা নিয়ে অহংকার করে, সে আসলে নিজের পতনের পথই তৈরি করে। ইতিহাস দেখুন, যারা নিজেকে সবার উপরে ভেবেছে, সময় তাদের মাটিতে নামিয়ে দিয়েছে। কারণ অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে ভুল দেখে না, সত্য শুনতে চায় না, আর শেষ পর্যন্ত নিজের ভুলেই ধ্বংস হয়। তাই বড় হতে চাইলে মাথা উঁচু নয়, মনটা নিচু রাখুন। সম্মান পেতে হলে আগে বিনয় শিখুন। মনে রাখবেন, অহংকার মানুষকে বড় করে না, বরং একদিন চুপচাপ মাটিতে ফেলে দেয়।